তখনও রোদ বৃষ্টির খেলা চলত। রোদ ঝলমলে ভাদ্র মাস হতো। মা কাকিমা শাড়ি রোদে দিত, কোনোটা বেগম ফুলি, কোনোটা ফুল কাটা, কোনোটা তাঁত বেনারসি। কত না রং বেরঙের ভালোবাসাবাসি। কোনোটার আরশি লতা পার, কোনোটার বা লতানে আলপনার পার। আমি খুঁজি তাদের, এখনো তাদের খুঁজি, অতীতের ধূসরতা ছুঁয়ে ছুঁয়ে, হৃদয়ের গহন গভীর অতল থেকে চুঁয়ে চুঁয়ে। কত না বাহার তাদের শরীর জুড়ে আঁকিবুকি রূপকথার। কোনো শাড়ি দেখে মনে হতো কেউ যেন আলপনা দিয়েছে তার মনের মতো। কোনোটি আবার রাতের আকাশ, হাজার বুটি ফুটে আছে যেন তারার মতো। কোনোটা আবার টুকটুকে লাল, হলুদ সবুজ নকশা পার, নীলে নীল। এক একটা শাড়ি যেন এক একটি রূপকথা। ছোট্টবেলায় গল্প খুঁজতাম তাদের মধ্যে, এখনো খুঁজি। অনুভব করি তারা যেন এক একটি মনের চুপ কথা। জানো, আমি এখনো চোখ বুজলে ওদের দেখতে পাই, ওদের সঙ্গে কথা বলি, ওদের গল্প শুনি, বড় ভালো লাগে শুনতে। ভাবি, আমরাও তো জীবন বুনে চলেছি, সবাই আলাদা আলাদা, নানান রঙে নানান নকশায়। সেই নকশায় পাপ আছে, পুণ্য আছে, সহজ আছে, কঠিনও আছে। তাও আমরা সবাই সবাইকে জড়িয়ে আছি ভালোয় মন্দে। ঠিক যেমন মা কাকিমার শাড়িগুলি জড়িয়ে থাকতো বারান্দায় একে অপরের সঙ্গে গলা জড়াজড়ি করে। ঘুমটা হঠাৎ ভেঙে গেল বৃষ্টির শব্দে। এখন বেশ গভীর রাত। বৃষ্টির শব্দ শুনতে জানলার ধারে গিয়ে দাঁড়ালাম। আহা, কি সুন্দর হীরের দুতির মতো চারিদিকে বৃষ্টির ফোঁটা। গাছের পাতায়, গ্রিলের গায়ে কত না সুরের জলতরঙ্গ বাজিয়ে বৃষ্টি ঝরছে। তাহলে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? সেই আমাদের মাহেশের বাড়ি, বিশাল বারান্দা, বারান্দায় কত না শাড়ি শাড়ি আর শাড়ি। কলেজে পড়ার সময় ফ্রয়েডের স্বপ্নতত্ত্বে পড়েছিলাম, স্বপ্ন বেশিরভাগ সময় প্রাসঙ্গিক। এই যে এখন ভাদ্র মাসে রোদ বৃষ্টির খেলা চলছে, সেই খেলা আমাকে নিয়ে গেছিল সেই ছোট্টবেলায়, আমার সেই ছোট্টবেলার বারান্দায়। শাড়ি, রোদ, বৃষ্টি, নকশা পার, সব যেন মিলে মিশে একাকার। আহা, কি মিলন! আমি যেন লীন হয়ে যাচ্ছি, লীন হয়ে যাচ্ছি, লীন হয়ে যাচ্ছি।